গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আশা করছি তোমরাও খুব ভালো আছো। আর ভালো না থাকলে এই সিনটা দেখো তোমরা, অবশ্যই তোমাদের মনটা কিছুক্ষণের জন্য হলেও খুব খুব ভালো হয়ে যাবে। দেখো কত সুন্দর ভিউ। এটা বাই প্লেন থেকে তোমার ঠিক নিচেটা কেমন লাগছে, কত সুন্দর। এটা দমদম এয়ারপোর্টের থেকে ঠিক ওঠার মুহূর্ত। সিনটা এত সুন্দর ভিউ, তাই ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি। তো দেখতে থাকো ভিডিওটা, একদম একটুখানি ভিডিও দেখে তোমাদের খুব ভালো লাগবে। তো বাই বাই বন্ধুরা, ভালো থেকো তোমরা। আমি অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সবার সামনে হাজির হব। ততক্ষণ তোমরা খুব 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 ভালো থেকো কিন্তু। বাই বাই। ও হ্যাঁ, আমার পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য তোমাদেরকে অসংখ্য ভালোবাসা মন থেকে। আর আমার চ্যানেলটাকে কিন্তু নতুন যারা, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। বাই বাই।